হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। তো আমাদের যেসব পাখিরা ডিম পেড়েছিল তাদের কিছু বাচ্চা উঠেছে। একটা বাচ্চা উঠেছে বেশ কিছুদিন আগে। একটু কাজের কারণে ভিডিও আপডেট দিতে পারিনি আপনাদের সঙ্গে। আরও বেশ কিছু পেয়ার আছে যারা ডিম পেড়েছে। চলো আগে যারা ডিম পেড়েছে তাদের একটু দেখিয়ে নিই। এই হাঁড়িতে লুটিনো পেয়ার আছে, মাশাআল্লাহ। কতটা ডিম পেড়েছে শুধু দেখেন, 6টা ডিম পেড়েছে। আচ্ছা, এর পরের হাঁড়ি ফাঁকা, এই হাঁড়িটাও ফাঁকা। তো আর একটা হাঁড়ি আছে উপরে, এই হাঁড়িটায় বেবি আছে, চলো চেক করি। মাশাআল্লাহ, এই হাঁড়িটায় এই যে বেবি আছে, এ একাই আছে। আর এদিকে আছে লুটিনো পেয়ার, দুটো ডিম পেড়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।